উফ, ওমা ফ্যানটা একটু চালাও না তাড়াতাড়ি। জানিস বাবু, এই টেবিল ফ্যানটা কত পুরনো, তোর থেকেও এর বয়স বেশি। তোর জন্মের আগেই ফ্যানটা কেনা। এই ফ্যানটা আমি যত্ন করে রেখেছি বলে এতদিন টিকে আছে। কোনো বাড়িতে দেখবি এত পুরনো ফ্যান টিকে নেই। এই ফ্যানটার উপরে চারবার বাজ পড়েছে, তাও এই ফ্যানটার কিছু হয়নি। এত ভালো ফ্যান, কি ঠান্ডা হাওয়া দেয় জানিস না। গরমের দিনে তো এই ফ্যানটা চালালে পুরো ঘর ঠান্ডা হয়ে যায়। এই ফ্যানটা আমি আবার শীতকাল পড়লে ভালো করে কাপড় দিয়ে মুড়িয়ে বাঙ্কে তুলে দেই। এত যত্ন করে রেখেছি ফ্যানটা, দেখেছিস? দেখে বোঝা যাবে এত পুরনো ফ্যান। থাক মা, চালাতে হবে না, থাকুক মা।